बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम सुप्रिय शिक्षार्थी एवं सुधीजन जे जेखान थेके आमार लाइफे अंशग्रहण करेछेन सबाइके आसलामु आलाइकुम रहमतुल्लाह। आज आमी मयमनसिंह अनलाइन स्कूलेर पक्ष थेके बराबरेर मतो अष्टम श्रेणीर बांगला द्वितीय पत्र निये हाजिर होयेछि साबेकुन्नाहार कृषि विश्वविद्यालय हाई स्कूल मयमनसिंह। आज आमी एक गुरुत्वपूर्ण टॉपिक निये हाजिर हुई जेटा अष्टम नवम एवं दशम श्रेणी सिलेबास भुक्त जरा अंशग्रहण करनी एखोनो तारा तारातारी जॉइन करे फेलो आमार लाइवे एवं आमार लाइवटा सबाइके शेयर करे दाओ जाते करे तोमार बंधुरा जरा अंशग्रहण करेनी ताराओ जेनो लाइवटा देखते पारे। आज के प्रतिदिन मत छंदे एवं गल्पे तुम्हारे बांगला द्वितीय पत्र पढ़ाबो। तो आम्रा क्लासे चले जाए छात्र छात्रीरा तुम्हरा बई खाता कलम निये रेडी हुए जाओ कारण आमार एखाने खूब गुरुत्वपूर्ण विषयगुलो आछे जेगुलो तुम्हारे लिखे निते होते पारे। तो जावा जाक आजकेर क्लासे। तुम्हरा बोर्डे देखते पाच्छो आज के आमी किस सम्पर्के तुम्हारे धारणा दिब। आमी आज के धातु धातु सम्पर्के तुम्हारे धारणा दिब। आज के आमी आमार वास्तव अभिज्ञता थेके दुटो उदाहरणेर माध्यमे तुम्हारे आज के पढ़ा शुरू करब। आमी जखन लाइवे आसछिलाम तखन देखी आमार छेले कम्पिउटारे गेम खेलछे। आमार छेलेर नाम स्निग्ध से कम्पिउटारे गेम खेले। ताहले आमरा कि वाक्य पेलाम स्निग्ध गेम खेले गेम खेले। अच्छा आबार आरेक दिके देखलाम आमार मेये स्नेहा से लेखापड़ा करे। ताहले आमरा आरेकटा वाक्य पेलाम कि वाक्य पेलाम स्नेहा लेखापड़ा करे लेखा पढ़ा करे। तुम्हरा मने करछो जे आम्रा तो धातु पढ़ब तो मैडम एगुला बोलछे केन। हाँ एगुलार माध्यमे आम्रा आमी तुम्हारे काछे आजके पाठेर विषयटा तुले धरब। देखो आमी दुईटा वाक्य लिखेछि ए दुईटा वाक्यर मध्य क्रियापद आछे। क्रियापद कोनटा खेले एवं करे दुटा क्रियापद आम्रा पेयेछि। अच्छा खेले आम्रा एखन खेलेटाके भांगाई खेल जोग ए एई खेल एटाई होच्छे धातु एटाई होच्छे धातु। ताहले कि हलो क्रियापदेर मूल अंशटाकेई बला हय धातु आर एटा होच्छे कि विभक्ति। आबार एटातेओ जदि आमी धरि स्नेहा लेखापड़ा करे एई करे एटाते जदि आमी भांगाई कर जोग ए करे ताहले करटा कि करटा धातु आर एटा कि एटा होच्छे विभक्ति। एकदम तोमरा मने राखो एरकम आमरा दैनन्दिन जीवने अनेक क्रियापद वाक्यर मध्ये आमरा क्रियापद व्यवहार करी ताहले प्रतिटा क्रियापदेर मूल अंशटाकेई धातु बोले। एरकम अनेक अनेक क्रियापद आछे एई क्रियापदेर मूल अंशटाकेई आमरा कि बोलबो धातु बोलबो आर अतिरिक्त जे अंशटा जोग हय सेटाके विभक्ति बोलबो। ताहले आमरा धातुर संज्ञा कि दिब देखो धातुर संज्ञा कि दिब आमरा धातु क्रियापदेर मूल अंशके धातु बोले। पेयेछि आमरा क्रियापदेर मूल अंश कोनटा कर खेल। क्रियापदेर मूल अंश के धातु बोले। आबार आरेकटा संज्ञाओ आमरा दिते पारि क्रियापदेर विभक्तिहीन अंशके आमरा धातु बोलते पारि कारण करेर मध्ये कोनो विभक्ति नेई। आबारो आरेकटा संज्ञा ताहले एटार दुटो संज्ञा आमरा पेलाम दुटो संज्ञा। दुई नम्बर संज्ञाटा होच्छे क्रियापदेर विभक्तिहीन अंश विभक्तिहीन अंशके धातु बोले।
অংশকে ধাতু বলে। তাহলে আমরা দুটো সংজ্ঞা, ক্রিয়াপদের দুটো সংজ্ঞা পেয়ে গেলাম, ঠিক না? দেখো ক্রিয়াপদের মূল অংশকে ধাতু বলে, ক্রিয়ার মূল, ক্রিয়ার মূল মূলকে ধাতু বলে। আবার ক্রিয়াপদের বিভক্তিহীন অংশকে ধাতু বলে, এই যে বিভক্তিটা সরাই দিলাম ধাতু বলে। আমরা ধাতুটা, ধাতুর সংজ্ঞা পেয়েছি, বুঝতে পেরেছি আমরা ধাতুটা কি, অবশ্যই পেরেছি। তাহলে ধাতু কাকে বলে এটা আমরা ধারণাটা পেলাম। এখন দেখব ধাতুর, ধাতু কয় প্রকার। ধাতু তিন প্রকার, ধাতু তিন প্রকার, কি কি? এক নাম্বার মৌলিক ধাতু, দুই নাম্বার সাধিত ধাতু, সাধিত ধাতু, তিন নাম্বার যৌগিক বা সংযোগমূলক, এক কথায় যৌগিক বা সংযোগমূলক ধাতু। আমরা ধাতু কয় প্রকারের পেলাম? ধাতু তিন প্রকার, একটা মৌলিক ধাতু, একটা সাধিত ধাতু, আর একটা যৌগিক ধাতু বা সংযোগমূলক ধাতু। আচ্ছা, আমরা এগুলোর প্রকারভেদটা এখন আমরা দেখব। প্রথমেই আমরা মৌলিক ধাতু, মৌলিক ধাতুর প্রকারভেদটা আমরা দেখব। মৌলিক ধাতু কাকে বলে? দেখো প্রথমে দেখব আমরা মৌলিক, মৌলিক ধাতু দেখব আমরা। মৌলিক ধাতুর আরেকটা নাম সিদ্ধ ধাতু, মনে রেখো, সিদ্ধ বা স্বয়ং সিদ্ধ, স্বয়ং সিদ্ধ ধাতু। তাহলে মৌলিক ধাতু কয়টা নাম পেলাম? মৌলিক ধাতু, সিদ্ধ ধাতু বা স্বয়ং সিদ্ধ ধাতু। মৌলিক ধাতু কাকে বলে? আচ্ছা তোমরা কি জানো মৌলিক পদার্থ কাকে বলে? আমরা 3, 4, 5, 6, 7 আমরা মৌলিক পদার্থ কাকে বলে কিন্তু প্রতিটা ক্লাসের বিজ্ঞান বইয়ে আমরা পড়ে এসেছি। মৌলিক পদার্থ কাকে বলে? যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া আর অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বলে। সেরকম এখানে ধাতুটাকে, মৌলিক ধাতুকে আমরা যদি বলি, তাহলে মৌলিক ধাতু মানে যে ধাতুকে ভাঙা যায় না, যে ধাতুকে ভাঙা যায় না বা বিশ্লেষণ করা যায় না, ভাঙা বা বিশ্লেষণ করা যায় না, করা যায় না, তাকেই মৌলিক ধাতু বলে। যেমন, যেমন কি? যে পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করা যায় না, যেমন খা, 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 এটা হচ্ছে মৌলিক ধাতু। এটাকে যদি আমরা ভাঙি কি পাবো? খ যোগ আ। তাহলে এটার কোনো অর্থ আছে? এটার কোনো অর্থ পাচ্ছি আমরা? এটা কোনো আমরা অর্থ পাইনি। এরকম যা, ওট, বস ইত্যাদি, এগুলো হচ্ছে কাঁদ, আঁক, এগুলো হচ্ছে মৌলিক ধাতু। তাহলে আমরা কি পেলাম? যে ধাতুকে ভাঙা যায় না বা বিশ্লেষণ করা যায় না তাকেই মৌলিক ধাতু বলে। যেমন ওট, বস, কাঁদ, খা, যা, এগুলো হচ্ছে মৌলিক ধাতু, ঠিক আছে? আচ্ছা এখন আমরা দেখি মৌলিক ধাতু কত প্রকার। মৌলিক ধাতু আবার তিন প্রকার, তিন প্রকার, কি কি? এক নাম্বার বাংলা ধাতু, বাংলা, বাংলা ধাতু, দুই নাম্বার সংস্কৃত ধাতু, সংস্কৃত ধাতু, তিন নাম্বার বিদেশি ধাতু বা বিদেশাগত ধাতু, বিদেশি বললেও চলবে বা বিদেশাগত ধাতু বললেও চলবে। আমরা মৌলিক ধাতু কত প্রকারের পেলাম? তিন প্রকারের পেয়েছি, বাংলা ধাতু, সংস্কৃত ধাতু এবং বিদেশি ধাতু। এখন আমরা খুব মজা করে এই তিনটা ধাতুর প্রকারভেদটা আমরা গল্পে এবং ছন্দে পড়ব, চলো যাই। প্রথমে আমরা বাংলা ধাতু সম্পর্কে পড়ব। দেখো বাংলা ধাতু, বাংলা মানেই বোঝা যাচ্ছে আমাদের বাংলা ভাষার যে ধাতুগুলো সেগুলোই হচ্ছে বাংলা ধাতু। অর্থাৎ যে ধাতুগুলো সংস্কৃত ভাষা থেকে সরাসরি আসেনি তাকে বাংলা ধাতু বলে। বাংলা, বাংলা ধাতু কাকে বলে? যে ধাতু ক্রিয়ামূল
সংস্কৃত ভাষা থেকে আসেনি, যে ধাতু বা ক্রিয়ামূল একই কথা, যে ধাতু সংস্কৃত ভাষা থেকে আসেনি তাকে বাংলা ধাতু বলে, তাকে কি বলে? বাংলা ধাতু। তোমরা মনোযোগ দিয়ে দেখো এবং কাগজ কলম সাথে রাখো, আমি প্রশ্ন করব, তোমাদের প্রশ্ন কমেন্টের মাধ্যমে উত্তর দিয়ে দিবে। তাকে বাংলা ধাতু বলা হয়। কোনটা? যে ধাতু সংস্কৃত ভাষা থেকে সরাসরি আসেনি সেটাকে বাংলা ধাতু বলা হয়। যেমন ওট, পর, কাঁধ, নাচ, আঁক ইত্যাদি, দেখ, এগুলা চেনার উপায় কি? একটা চেনার উপায় আছে, গোপন জিনিস, গোপন একটা আমি বলে দিব, সেটা হচ্ছে চেনার উপায়। গোপন আর থাকলো না, আমি তো বলেই দিলাম। চেনার উপায়টা হচ্ছে তুই তুকারি করে যাকে বলা যাবে, তুই তুকারি করে যাকে আমরা সম্বোধন করি, তুই তুকারি, তুই তুকারি করে যাকে যাকে বলা যায়। কিরকম? আমরা যখন তুই করে বলবো, তুই ওঠ, তুই পর, তুই কাঁধ, তুই নাচ, তুই আঁক, এখানে আমরা বলতে পারবো, আপনি ওঠ বলতে পারবো, বা তুমি তুমি ওঠ এটা বলতে পারবো, তুমি বললে আবার ওঠো বলতে হবে। তাহলে এই যে তুই তুকারি করে যেগুলো যাকে আমরা বলতে পারবো সেটাই হচ্ছে বাংলা ধাতু। যেমন আঁক, আঁক যোগ আ, আঁকা, এটা দিয়ে আমরা একটা বাক্য রচনা করি। বাক্য কি হচ্ছে? খাতায় আঁকা আঁকি করো না, আঁকা আঁকি করো না। শুধু শুধু বেশি বেশি আঁকা আঁকি করলে আমরা বলি খাতায় বেশি আঁকা আঁকি করো না। তারপরে হচ্ছে দেখ যোগ আ, এটা আমরা কি পেলাম? এটাই হচ্ছে বাংলা ধাতু। দেখা, চিঠিটি লিখে দেখাও, বা পড়াটা লিখে দেখাও, চিঠিটি লিখে দেখাও, এই যে এটা দেখ ধাতু থেকে এসেছে, এটা আঁক ধাতু থেকে এসেছে। তাহলে কি বাংলা ধাতু চিনবো কিভাবে? যেটাকে তুই তুকারি করে আমরা বলতে পারবো সেটাই হচ্ছে বাংলা ধাতু। এখন দেখি সংস্কৃত ধাতু, এটা হচ্ছে এক নম্বর বাংলা ধাতু, দুই নম্বর সংস্কৃত ধাতু। সংস্কৃত ধাতু কাকে বলে? তৎসম ভাষা থেকে যে ধাতুগুলো এসেছে, বাংলা ভাষায় অনেক শব্দ তৎসম শব্দ আছে, যে ধাতুগুলো এসেছে, ধাতুগুলো এসেছে সেটাকে সংস্কৃত ধাতু বলে। আচ্ছা, তৎসম ভাষা থেকে কি কি এসেছে দেখো। ক্রি যোগ তব্য, কর্তব্য, এই ক্রিটা এসেছে সংস্কৃত ভাষা থেকে। আমরা তৎসম শব্দ চেনার উপায়গুলো আমরা আগের ক্লাসে বলে দিয়েছি। তৎসম শব্দ কিভাবে চিনবো আমরা সেটা আমি পাঁচটা নিয়ম বলে দিয়েছি। দেখো ক্রি যোগ তব্য, কর্তব্য, কর্তব্য, এখানে আমরা কি বাক্য তৈরি করতে পারি? ছাত্রদের, ছাত্রছাত্রীদের উচিত ছাত্রছাত্রীদের কর্তব্য পড়াশোনা করা, পড়াশোনা করা। আচ্ছা, তারপরে আরেকটা দিয়ে দেই, হাস যোগ জ সমান সমান হাস্য, হাস যোগ জ সমান সমান কি? হাস্য, হস যোগ জ, সরি হস, এখানে হাস না, হস যোগ জ সমান সমান কি হবে? হাস্য হবে। যেমন অকারণে হাসাহাসি করা ভালো না, অকারণে হাসাহাসি ভালো না, অথবা অকারণে হাস্য পরিহার করা উচিত, অকারণ হাস্য, হাস্য পরিহার
করো, পরিহার করো। তাহলে আমরা বাংলা ধাতুও পেলাম, সংস্কৃত ধাতুও পেলাম, ঠিক আছে? সংস্কৃত ধাতু যেটা তৎসম ভাষার থেকে এসেছে সেটা হচ্ছে সংস্কৃত ধাতু। এখন আমরা বিদেশাগত বা বিদেশি ধাতুগুলো আমরা দেখব, কোনগুলো বিদেশি ধাতু। দেখো, বিদেশি মানে কি, বাংলা ভাষায় বাংলাদেশ এদের স্বাধীন হওয়ার আগে অনেক 1757 থেকে 1947 সাল পর্যন্ত বাংলাদেশে অনেক বিদেশিরা এসে এদেশে ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে এদেশে অবস্থান নিয়েছে। তখন তাদের কিছু কিছু ভাষা আমাদের ভাষার সাথে মিশে গিয়েছে, সেসব ভাষাগুলোকেই বিদেশাগত ভাষা বলা হয়, বিদেশি ধাতু বলা হয়। যেমন দেখি, যেমন বিদেশাগত, বিদেশাগত বা বিদেশি ধাতু এক কথায়। তো বিদেশি ধাতু কোনগুলো, বাংলা ভাষায় আরবি, ফার্সি এবং হিন্দি ভাষার কিছু কিছু শব্দ, আরবি, ফার্সি এবং হিন্দি ভাষার কিছু শব্দ, ভাষার কিছু ধাতু আছে এবং হিন্দি ভাষার কিছু ধাতু রয়েছে। যেমন যেমন হিন্দি একটা আমি উদাহরণ দিই তোমাদের, যেমন ভিক্ষা মেগে খায়, ভিক্ষা মেগে খায়। এখানে মেগে এটা হচ্ছে হিন্দি ভাষা, মাগ ধাতু থেকে এসেছে, ভিক্ষা মেগে খায়। এরকম আরো অনেক শব্দ আছে যেগুলো আমরা একটা ঘটনার মাধ্যমে মনে রাখব, বিদেশি ধাতুগুলো। তোমাদের অষ্টম শ্রেণীর বইয়ে 4টি বিদেশি ধাতু আছে, কিন্তু নবম এবং দশম শ্রেণীর বইয়ে 15টি বিদেশি ধাতু আছে। এই 15টি বিদেশি ধাতু আমরা এখনই শিখে রাখবো ঘটনাটার মাধ্যমে, তাহলে আমাদের আর নবম শ্রেণীতে গিয়ে দশম শ্রেণীতে এসএসসি পরীক্ষার সময় কি আমাদের আর সমস্যা হবে না। তো আমরা 15টি বিদেশি ধাতু এখন আমরা শিখব। 15টি বিদেশি ধাতু আমরা কিভাবে শিখব, একটা ঘটনার মাধ্যমে শিখব। কি ঘটনা, দেখো ঘটনাটা হচ্ছে, একটা ছেলে তার প্রিয় বান্ধবীর জন্য একটা উপহার কিনেছে, একটা জামা। জামাটা কিনে তার এক ব্যক্তির হাতে ওই বান্ধবীর বাসায় পৌঁছায় দিয়েছে। তো বান্ধবী জামাটা পেয়েই বন্ধুকে ফোন করে, দেখো কি বলছে, বন্ধুকে ফোন করে সে বলছে, কি জামা দিয়েছ, জামাটা হয়ে গিয়েছে আঁটো, আঁটো মানে টাইট, আট, জামাটা হয়ে গিয়েছে আঁটো, ঝুল হয়ে গিয়েছে খাটো, ঝুল, তারপরে খাটো, ঝুল হয়ে গিয়েছে খাটো বলেই সে চেঁচামেচি শুরু করে দিল। চ্যাঁচ, চ্যাঁচ হচ্ছে বিদেশি ধাতু। আচ্ছা, শুরু করে দিল, আচ্ছা, তখন এবং চেঁচামেচি শুরু করে দিল এবং তার কিছুক্ষণ পরে সে তার মোবাইলের সুইচটা অফ করে দিল। তখন তার বন্ধু তো বিপাকে পড়ে গেল, তো কি জামা দিলাম, আমার বান্ধবী পড়তেই পারলো না। তখন কি করলো তার বন্ধুটা, তার বান্ধবীর মান ভাঙানোর জন্য, তার কাছে যাওয়ার জন্য মনের মধ্যে একটা টান অনুভব করলো, টান, টান অনুভব করলো। তো যথারীতি সে তার বান্ধবীর বাসায় যাবে, নিচে নামলো, ঘর থেকে বের হলো, দেখে দেখে ঝমঝম বৃষ্টি হচ্ছে। তখন সে কি করবে, বৃষ্টিতে ভিজেই তার বান্ধবীর বাসায় গেল, ভিজ, বৃষ্টিতে ভিজেই তার বান্ধবীর বাসায় গেল। বান্ধবীর বাসায় গিয়ে দেখলো তার বান্ধবী বারান্দায় দাঁড়িয়ে আছে, তখন তাকে ডাক দিল, ডাক, ডাক দিল। তো বান্ধবী আসলো, তখন সেই বন্ধুটা বান্ধবীকে বলছে, তুমি আমার দিকে একবার ফিরো, ফির, তুমি আমার দিকে একবার চাহো, চাহ। কিন্তু সেই বান্ধবীটা চাইলো না, যখন তার দিকে ফিরছে না, চাইছে না, তখন সে বন্ধুটা তার বান্ধবীর কাঁধে হালকা করে একটা ঠেল দিল, ঠেল। তখন বান্ধবীটা খুব রাগ করলো এবং বলল, ডোন্ট টাচ মি, তুমি একটা বিগড়ে যাওয়া ছেলে, বিগর, তুমি একটা বিগড়ে যাওয়া ছেলে, আজকে থেকে তোমার সাথে আমার সমস্ত সম্পর্ক ছিন্ন বা টুট, টুট হয়ে গেছে, টুট হয়ে গেছে বলেই সে বাড়ির দিকে দৌড় দিল, বাসার দিকে দৌড় দিল এবং সে গিয়ে দরজা বন্ধ করে দিল। তখন তার বন্ধুটা মনে করলো যে না, তার মান ভাঙাতেই হবে। তখন সে বাসায় গেল, গিয়ে দেখলো দরজা বন্ধ।
তখন সে বলল যে যে কোনো ভাবে দরজাটা ভাঙতে হবে। দরজাটা ভেঙে ফেলল, দরজা ভেঙে ফেলে দেখল তার বান্ধবীটি ফ্যানের সাথে লটকে আছে, লটক লটক, ফ্যানের সাথে লটকে আছে, লটক। তখন সে ডর পেয়ে গেল, এই দৃশ্য দেখে সে ডর পেয়ে গেল, এবং এই ডরের ডর বেশি ডর পেয়ে সে জমে গেল, জমে জম। এই হলো কাহিনী বা ঘটনা। একটা তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে এটা জাস্ট তোমাদের বিদেশি ধাতুগুলো মনে রাখার জন্য এই ঘটনা, এটা আসলে বাস্তবের সাথে এটার কোনো মিল নেই। আচ্ছা দেখো আমরা কি কি পেয়েছি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। এই যে 15টা বিদেশি ধাতু তোমরা এখনই মনে রাখো, তাহলে তোমাদের 9-এ 10-এ উঠে আর কোনো সমস্যা হবে না, 9-10-এ SSC পরীক্ষায় আর কোনো সমস্যা হবে না। কি কি বিদেশি ধাতুটা আমরা আরেকবার ঘটনাটা বলি। একটা বন্ধু তার বান্ধবীর জন্য জামা পাঠিয়ে দিয়েছে, জামাটা কি হলো, জামাটা পাঠানোর পরে সে জামাটা কিছুক্ষণ পরে তার বন্ধুর কাছে ফোন আসলো, কি জামা দিয়েছো, জামা হয়ে গিয়েছে আটো, ঝুল হয়ে গিয়েছে খাটো, বলেই সে চেঁচামেচি শুরু করে দিল চেঁচ। তারপরে বন্ধুটা মনে করলো যে না এটা তো খুব খারাপ হলো, তার বান্ধবীর কাছে যাওয়ার জন্য মনের মধ্যে একটা টান অনুভব, টান ধরলো, টান। তখন সে বাইরে বের হলো, দেখে বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে সে ভিজে ভিজেই বন্ধু বান্ধবীর বাসায় গেল, ভিজ গিয়ে দেখলো তার বান্ধবী বারান্দায় দাঁড়িয়ে আছে। তখন সে ডাক দিল, ডাক, এবং তারপরে সে বান্ধবী যখন না ফিরলো তখন বলছে আমার দিকে একবার ফিরো, আমার দিকে একবার চাহো, তাও চাইলো না। তখন সে কাঁধের মধ্যে হালকা করে একটা ঠেল দিল, ঠেল মানে একটু ঠেলা দিল আর কি, ঠেল, কিন্তু সে কি বললো, ডন্ট টাচ মি, খুব খেপে গিয়েছে, খুব খেপে গিয়েছে, চরম অবস্থা, ডন্ট টাচ মি, তুমি একটা বিগড়ে যাওয়া ছেলে, এখানে বিগড়, তারপরে আজকে থেকে তোমার সাথে আমার সমস্ত সম্পর্ক টুট, একটা জামার জন্য সম্পর্ক টুট হয়ে গেল, আচ্ছা টুট। তারপরে বলেই সে ঘরের মধ্যে দৌড় দিল এবং গিয়ে সে ফ্যানের সাথে লটকে গেল। তখন দেখলো যে দরজা গিয়ে ধাক্কালো, অনেক সময় অনেকক্ষণ সময় দরজা খুললো না, তো দরজা ভাঙা হলো, ভেঙে দেখলো ফ্যানের সাথে লটকে আছে, লটক। এটা দেখে সে ডর পেয়ে গেল, ডর মানে কি ভয়, ডর পেয়ে গেল এবং বেশি ডরের চোটে সে জমে গেল, জম মানে কি একদম আনকনশাসের মতো অবস্থা হয়ে গেল। এই হলো বিদেশাগত ধাতু, এই ঘটনার মাধ্যমে আমরা মনে রাখবো, নাহলে একটা না একটা ভাত পড়ে যায়, এই জন্যই আমার ঘটনাটা তৈরি করে, এটা আসলে অন্য কিছু না, এই ঘটনার সাথে বাস্তবের সাথে কোনো মিল বা মিলাবে না, এবং এটা ওইভাবে নিবে না, জাস্ট মনে রাখার জন্য। ওকে এখন আমরা দেখি, তাহলে আমরা মৌলিক ধাতুটা পেয়ে গেলাম, মৌলিক ধাতু কত প্রকার পেয়েছি, তিন প্রকার, একটা বাংলা ধাতু, একটা সংস্কৃত ধাতু আর একটা বিদেশি ধাতু। তাহলে আমরা ধাতুর প্রকারভেদের মধ্যে একটা প্রকারভেদের আমরা বর্ণনা দেখলাম, এখন আমরা আরেকটা প্রকারভেদ যাব, সেটা কি সাধিত ধাতু। সাধিত ধাতু, সাধিত ধাতু কাকে বলে, সাধিত ধাতুটাতেও একদম সহজ, একদম সহজ, দেখো সাধিত ধাতু কাকে বলে, মৌলিক ধাতু, মৌলিক ধাতুর সাথে যখন আ প্রত্যয় যুক্ত হবে, মৌলিক মৌলিক ধাতুর সাথে যখন আ প্রত্যয় যুক্ত হবে তখন তাকে সাধিত ধাতু বলে। আচ্ছা যেমন দেখ যোগ আ, দেখা, এটা কিন্তু সাধিত ধাতু না, এর সাথে আমি আবারও যখন কিছু বর্ণ যোগ করব সেখানে সাধিত ধাতু হবে। যেমন দেখাচ্ছেন, দেখ যোগ আ, এখানে ছয়ে ছয় এবং ন যখন লাগাবো তখন সেটা হবে কি, সাধিত ধাতু হবে। ঠিক আছে, এখন দেখি সাধিত ধাতু আবার তিন প্রকার। এক নাম্বার প্রযোজক, প্রযোজক ধাতু, দুই নাম্বার নাম ধাতু, এবং তিন নাম্বার কর্মবাচ্যের ধাতু। এক নাম্বার প্রযোজক ধাতু, এখানে কি প্রযোজক ধাতু কাকে বলে, আচ্ছা মৌলিক ধাতু ধাতুর পরে আ প্রত্যয় যদি অন্যকে কোনো নির্দেশ করা বা অন্যকে কাজে লাগানোর জন্য, প্রযোজক ধাতু কাকে বলে, এটাও কিন্তু মৌলিক ধাতুর পরে, মৌলিক ধাতুর পরে পরে অন্যকে নিয়োজিত করা অর্থে, অন্যকে নিয়োজিত, অন্যকে নিয়োজিত, নিজে করবে না অন্যকে নিয়োজিত করা অর্থে যদি আ
প্রত্যয় যুক্ত হয়, করা অর্থে যদি আ প্রত্যয় যুক্ত হয়, তখন তাকে কি বলবে? তখন তাকে প্রযোজক ধাতু বলে। প্রযোজক ধাতু বলে। যেমন যেমন দেখ যোগ আ সমান দেখা, কিন্তু এটা কিন্তু প্রযোজক ধাতু না, এর সাথে চ ছন দেখাচ্ছেন, তখন হবে প্রযোজক ধাতু। কিরকম দেখো, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এখানে এটা কিন্তু প্রযোজক ধাতু, এই দেখাচ্ছেনটা কিন্তু প্রযোজক ধাতু, ঠিক আছে? অথবা শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন, শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন, এই যে পড়া, পর যোগ আ, মৌলিকটা হচ্ছে পর, মৌলিকটা হচ্ছে দেখ, এর সাথে আ যোগ হয়েছে এবং সাথে চয়েছে ন, এই যে বর্ণ যুক্ত হয়েছে, এটাই হচ্ছে সাধিত ধাতু, এটাই হচ্ছে প্রযোজক ধাতু, সাধিত ধাতুর একটা অংশ প্রযোজক ধাতু, ঠিক আছে? তাহলে প্রযোজক ধাতু আমরা কোনটা পেলাম? অন্যকে নিয়োজিত করা। সব সময় বুঝবে যে অন্যকে নিয়োজিত করালেই হবে প্রযোজক, নিজে করবে না, অন্যকে দিয়ে করাবে, উনি প্রযোজনা করবেন, সেটাই হচ্ছে প্রযোজক ধাতু, ঠিক আছে? তাহলে আমরা একটা পেয়ে গেলাম প্রযোজক ধাতু, এরপরে আমরা দেখব নাম ধাতু। আচ্ছা সম্পূর্ণটাই মুছে দেই আমি, তারপরে দেখো। তাহলে আমরা সাধিত ধাতুর একটা অঙ্গ পড়েছি, এখন আমরা দেখি সাধিত ধাতুর আরেকটা অঙ্গ পড়ব। দুই নাম্বার কি পড়ব আমরা? নাম ধাতু। নাম মানে কি? নাম শব্দ হচ্ছে যেগুলো বিশেষ্য, বিশেষ্য বিশেষণ। দেখি বিশেষ্য বিশেষণ, বিশেষণ বা অনুকার অব্যয়ের পরে, বিশেষ্য বিশেষণ বা অনুকার অব্যয়ের পরে, অব্যয়ের পরে আপ্রত্যয় যুক্ত হলে, যুক্ত হলে তখন তাকে কি বলা হয়? নাম ধাতু বলা হয়, তাকে নাম ধাতু বলে। যেমন ঘুম যোগ আ সমান ঘুমা, এটা আবার নাম ধাতু না। এখন যদি আমি একটা বাক্য তৈরি করি, বাবা ঘুমাচ্ছেন, এটা হচ্ছে নাম ধাতু, বাবা ঘুমাচ্ছেন, এটা হচ্ছে নাম ধাতু। এরকম আরো আমরা বলতে পারি, ধমক যোগ আ, ধমকা। আমি যদি বলি আমাকে ধমকাচ্ছ কেন, আমাকে ধমকাচ্ছ কেন, এটা হচ্ছে নাম ধাতু, ঠিক আছে? এটা হচ্ছে নাম ধাতু। তিন নাম্বার কর্মবাচ্যের ধাতু, কর্মবাচ্যের ধাতু। আচ্ছা কর্মবাচ্য মানে কি? আমরা বুঝতে পারছি কর্ম, কর্মবাচ্যের ধাতু মানে কর্তার কোনো প্রাধান্য নেই, কর্মই প্রাধান্য, যে বাক্যে কর্তার চেয়ে কর্মের প্রাধান্য বেশি থাকে, কর্মের সাথে ক্রিয়ার সম্পর্ক, কর্মের সাথে ক্রিয়ার সম্পর্ক বোঝায়, সম্পর্ক বোঝালে তাকে কি বলা হয়? কর্মবাচ্য ধাতু বলা হয়, কর্মবাচ্যের ধাতু বলে। আচ্ছা আমাদের কি মনে আছে বাংলা ধাতু কাকে বলে? বাংলা ধাতু চেনার উপায়টা তোমাদের মনে আছে? চেনার উপায়টা, বাংলা ধাতু চেনার উপায় হচ্ছে, বাংলা ধাতুর কয়েকটা উদাহরণ বলছি, পর ওঠ যা খা কাঁদ ওঁট, তাহলে চেনার উপায়টা কি? আমি আগে বলেছিলাম কিন্তু বাংলা ধাতু চেনার উপায়, তোমাদের যার যার মনে আছে কমেন্টে জানাই দাও, তাদের জন্য আছে পুরস্কার। আচ্ছা তাহলে কর্মবাচ্যের ধাতু কাকে বলে? বাক্যে,
বাক্যে কর্তার চেয়ে কর্মের সাথে যদি ক্রিয়ার সম্পর্ক বোঝায় তাহলে সেটা হচ্ছে কর্মবাচ্যের, এটা হচ্ছে কর্মবাচ্যের ক্রিয়া, কর্মবাচ্যের ক্রিয়া বলে এটাকে আসলে, কর্মবাচ্যের ক্রিয়া। আর কর্মবাচ্যের ক্রিয়ার মূল অংশকে বলা হয় ক্রিয়া বলে, আর এই ক্রিয়ার মূল অংশকে, মূল অংশকে কর্মবাচ্যের ধাতু বলে। ঠিক আছে, কর্মবাচ্যের মনে রাখবে এবং খুব করে খেয়াল করবে, ধাতু বলে। যেমন করা, কর যোগ আ, যেমন কি বলতে পারি আমরা এখানে করা, এখানে উদাহরণ একটা কি দেওয়া যায়, উদাহরণ দেওয়া যায় অঙ্ক করতে বসো। এই যে এখানে কাকে বলছে, কর্তার সাথে কোনো সম্পর্ক নেই কিন্তু কাজের সাথে সম্পর্ক আছে, অঙ্ক করতে বসো, কাকে বলছে ওইভাবে উল্লেখ করে বলা হয়নি। অথবা হার যোগ আ, হারা, আমি কি বললাম, বইটি হারিয়ে ফেলেছি, বইটি হারিয়ে ফেলেছি, হারিয়ে ফেলেছি। তাহলে এখানে কি কোনো কর্তার সাথে সম্পর্ক আছে? নাই, কর্মের সাথেই শুধু এটার সম্পর্ক আছে, এই জন্য এটাকে বলা হয় কর্মবাচ্যের ধাতু। আচ্ছা, আমরা আর একটা, আমরা ধাতুর প্রকার ভেদ বলেছিলাম তিন প্রকার, একটা হচ্ছে মৌলিক ধাতু, একটা হচ্ছে সাধিত ধাতু, একটা হচ্ছে যৌগিক বা সংযোগমূলক ধাতু। আমরা মৌলিক ধাতুর তিনটা প্রকারভেদ দেখলাম, সাধিত ধাতুরও তিনটা প্রকারভেদ দেখলাম। তাহলে আমাদের বাকি থাকলো শুধু যৌগিক ধাতু বা সংযোগমূলক ধাতু। তাহলে আমরা ধাতুর তিন নম্বর প্রকারভেদে আছি, সেটা যেটাকে বলে যৌগিক বা সংযোগমূলক। এখানেও একটা সুন্দর গল্প আছে, তোমরা অপেক্ষা করছো গল্পটা শোনার জন্য, ঠিক আছে। যৌগিক বা সংযোগমূলক ধাতু কাকে বলে? যৌগিক বা সংযোগমূলক ধাতুটা কাকে বলে? বাক্যে যে ক্রিয়াপদের সাথে, বাক্যে সংযোগমূলক ধাতু কাকে বলে? যে ধাতু দ্বারা কর দে পাখা ধর সার হ এ কয়টি ক্রিয়াপদকে বোঝায়, এই কয়টি ক্রিয়ামূলকে বোঝায় তাকেই সংযোগমূলক ধাতু বলা হয়। অথবা সংজ্ঞাটা আমরা এভাবে বলতে পারি, বিশেষ বিশেষণ, বিশেষ বিশেষণ এবং ধনাত্মক অব্যয়ের পরে যদি আপ্রত্যয় যুক্ত হয় সেটাকেই বলা হয় সংযোগমূলক ধাতু, বিশেষ বিশেষণ এবং ধনাত্মক অব্যয়। দেখি কি কি। আচ্ছা, সংযোগমূলক ধাতু মনে রাখার একটা কৌশল আছে, কি কৌশল দেখো, একটা ছেলে, দুই ভাই বোন, দুই ভাই বোন আছে একটা একটা বাসায়, দুই ভাই বোন। এই দুই ভাই বোনের মধ্যে ভাইটা খুবই দুষ্ট, বোনটা অনেক ভালো। তো ভাইটাকে কোনো কিছু দিলে সে বাম পা দিয়ে ধরে, পা দিয়ে নেয়, কোনো কিছু খাইতে বললে সে পা দিয়ে খেতে চায়। তো এই জন্যই তো বোনটা খুব বিরক্ত, বোনটা অনেক চেষ্টা করে ভাইটার এই অভ্যাসটা ফেরাতে পারেনি। তো একদিন কারেন্ট চলে গেল, বিদ্যুৎ নেই, তো ওই বাসায় জেনারেটর বা অন্য কোনো ব্যবস্থা নেই বিদ্যুতের, তখন একটা মাত্র পাখা, সেই পাখাটা বোনটার ঘরে আছে। তো বোনটা কি করলো, ভাইটা কি করলো, বোনটার ঘরে গিয়ে বললো আপু পাখাটা দে তো। তখন বোনটা পাখাটা দিতে গেল, তখন ভাইটি কি করলো, পা দিয়ে ধরলো, তার রেগুলার অভ্যাস বশত সে কি করলো, পা দিয়ে ধরতে গেল। তখন বোনটি রেগে গিয়ে বলল, কর, কর মানে হাত, কর দিয়ে ধর নইলে সার, নইলে সার, কর দিয়ে ধর নইলে ছাড়, নইলে বের হ, বের হ, বুঝেছ? এই কথাটা বললো, এই কথা থেকে আমরা কি কি পেলাম দেখো, কর, কর, তারপর দিয়ে থেকে দে, কর থেকে কর, দিয়ে থেকে দে, কর দে, ও কর দিয়ে, কর দিয়ে ধর না, কর দিয়ে পাখা ধর, কর দিয়ে পা খা ধর, তারপরে নইলে সার, নইলে বের হ, বকা দিয়েছে। তাহলে কি হলো, কর দিয়ে থেকে দে,
পা থেকে পা, খা থেকে খা, ধ থেকে ধর, তারপরে সার থেকে সার, তারপরে হ থেকে হ। 1 2 3 4 5 6 7, এই সাতটাই হচ্ছে সংযোগমূলক ধাতু। এই সাতটি কি? সংযোগমূলক ধাতু, সংযোগ মূলক ধাতু। আমরা একটু ব্যবহার দেখব সংযোগমূলক ধাতু বলে আবার কোথায় ব্যবহার হয় ম্যাডাম, যেমন কর, ভয় কর, এই যে ভয় কর, এটা হচ্ছে সংযোগ। আরেকটা বাক্যে আরেকটা শব্দের সাথে সংযোগে মিলে একটা নতুন একটা শব্দ গঠন হয়েছে, ভয় কর। তারপরে দে, দে দিয়ে আমরা কি উদাহরণ দিতে পারি? ছেড়ে দে। তারপরে পা, লজ্জা পা। তারপরে খা, চর খা, মার খা। তারপরে ধর, ধর দিয়ে কি? ধর দিয়ে এরকম আমরা আরো অনেক উচ্চারণ, অনেক শব্দ আমরা এরকম ছোট ছোট করে অনেকগুলো শব্দ আমরা দুটো শব্দ মিলিয়ে একটা শব্দ হয়, সেটাই হচ্ছে সংযোগমূলক ধাতু। বুঝেছো? যেখানে দুটো শব্দ এই কর, দে, পা, খা, ধর, সার, হ, এগুলার ব্যবহার আমরা অনেক বাংলা ভাষায় এগুলার অনেক ব্যবহার আছে, এগুলাই হচ্ছে সংযোগমূলক ধাতু। ঠিক আছে, তো আমরা এইভাবেই ধাতুটা মনে রাখবো। আমরা এখানে যে ঘটনাটা দেখলাম এই ঘটনার মাধ্যমে এটা মনে রাখবো, বিদেশাগত ধাতু ঘটনার মাধ্যমে আমরা বিদেশাগত ধাতুটা মনে রাখবো। এভাবেই আমরা ধাতুগুলো আত্মস্থ করব, আর একটু প্র্যাকটিস করব, তাহলে আমাদের হয়ে যাবে। তো শিক্ষার্থীরা, আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, তোমরা সবাই অনলাইন স্কুলের সাথে যুক্ত থাকো। তাহলে সবাই, সবার কাছ থেকে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।